সাবস্ক্রাইব করুন হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলটিকে এবং বেল আইকন প্রেস করুন হেলথ রিলেটেড লেটেস্ট ভিডিও সবার থেকে আগে দেখার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আপনারা দেখছেন হেলথ পয়েন্ট কলকাতা, আপনাদের সঙ্গে আমি দেবাশিস। তো আজকে একটা কাশির সিরাপ নিয়ে আলোচনা করব। যেহেতু সামনে শীতকাল রয়েছে, সবাইকে এই প্রবলেমের ফেস করতেই হবে কম বেশি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো কাশির সিরাপটার নাম হলো ম্যাকবেরি, দেখেছেন? ম্যাকবেরি। তো চলুন এতে কি কি কম্পোজিশন রয়েছে সেটা দেখে নিই। দেখুন এতে লেখা রয়েছে, এতে রয়েছে ডেক্সট্রোমেথারফ্যান, এগুলো হলো কম্পোজিশন, মানে মেন মলিকুল। আর আছে এতে ডেক্সট্রোমেথারফ্যান হাইড্রোক্লোরাইড, অ্যাম্ব্রক্সোল হাইড্রোক্লোরাইড এবং ক্লোরামফেনিরামাইন ম্যালিয়েট, ফেনিরামাইন হাইড্রোক্লোরাইড এবং মেনথল সিরাপ, ম্যাকবেরি। তো চলুন এর কোম্পানি সম্পর্কে জেনে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কোম্পানিটার নাম হচ্ছে মেকলয়েড। মেকলয়েড কোম্পানির অনেক ব্র্যান্ডেড কোম্পানি এবং এদের অনেক ভালো ভালো প্রোডাক্ট বাজারে পাওয়া যায়। তো চলুন কোনটাতে কত এমজি রয়েছে দেখে নিই। আমরা এতে দেখতে পাচ্ছি ডেক্সট্রোমেথারফ্যান হাইড্রোক্লোরাইড, এটা রয়েছে 10 এমজি, অ্যাম্ব্রক্সোল হাইড্রোক্লোরাইড রয়েছে 15 এমজি, আর রয়েছে ক্লোরামফেনিরামাইন মেলিয়েট 2 এমজি, ফেনিরামাইন হাইড্রোক্লোরাইড 5 এমজি, মেনথল রয়েছে 1.5 এমজি। তো খুবই ভালো একটা কাশির সিরাপ। তো চলুন এর ব্যবহার সম্পর্কে আজকে আমরা জেনে নিই। দেখুন এখানে লেখা রয়েছে কফ অ্যান্ড কোল্ড ফর্মুলা, মানে এটা আপনার ঠান্ডা লাগার সর্দি কাশির উপরে খুব সুন্দর কাজ করে। কফ রিলিফ, মানে আপনার বুকে যদি সর্দি জমে থাকে তাহলে সেটা কিন্তু রিলিফ করতে পারে। আরেকটা হচ্ছে নাজাল ডিকনজেস্ট্যান্ট, আপনার নাকে যদি সর্দি পড়তে থাকে তাহলে কিন্তু এটা ঠিক করতে পারে। আর আছে অ্যান্টি অ্যালার্জিক, আপনার অ্যালার্জিজনিত যদি সমস্যা হয়, হাঁচি হয়, কাশি হয়, তার জন্যও কিন্তু এটা সমানভাবে কার্যকরী। তার মানে বোঝায় সিরাপটা কিন্তু প্রায় একাই 100। তার উপরে আবার দেখুন এটা কিন্তু সোনায় সোহাগা। যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু সব অ্যাকচুয়ালি কাশি সিরাপ তাদের খুব একটা তাড়াতাড়ি খাওয়া যায় না, কারণ কাশি সিরাপে কিছু সুগার থাকে। তো সুগারের পেশেন্টদের ক্ষেত্রে সেটা অসুবিধা হয়ে যায়। তো এখানে দেখুন এটা সুগার ফ্রি আছে, তো এটা তাদের জন্য মস্ত বড় একটা সুখবর বলতে গেলেও খারাপ হয় না, ভালোই। তো দেখে নিন, এটা যদিও স্যাম্পেল, তো এটার বাজারের দাম রয়েছে 100 ml ফাইলের দাম 85 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই সিরাপটা ব্যবহার করতে পারেন এবং এর খুব সুন্দর রেজাল্ট আছে, দুর্ধর্ষ কাজ হয়, ভালো খুব ব্র্যান্ডেড কোম্পানির, কোনো চিন্তাই নেই। আপনারা অবশ্যই এই ধরনের সমস্যায় পড়লে এই সিরাপটা ব্যবহার করতে পারেন। এটা ওভার দ্য কাউন্টার, মানে আপনার পাড়ার ওষুধের দোকান থেকে বা যে কোনো ওষুধের দোকানে গেলেই আপনি এই নামটা বললেই আপনাকে দিয়ে দেবে। এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার, মনে রাখবেন, ফ্লেভারটা হলো স্ট্রবেরি ফ্লেভার। তো বন্ধুরা, এবার জানবো আমরা এর সাইড এফেক্ট সম্পর্কে। দেখুন কাশির সিরাপের সাইড এফেক্ট খুব একটা বেশি কিছু নেই, তবে এটা খেলে একটু ঘুম হতে পারে বা একটু ঝিমুনি ভাব লাগতে পারে বা ক্লান্তি ভাব লাগতে পারে। তো আপনার যদি খুব কাশি হয় আপনি অবশ্যই বেশি বেশি করে অল্প অল্প করে বারে বারে জল খেতে থাকবেন, আর সঙ্গে কাশিটার সিরাপটাও খাবেন। এর সঙ্গে যেসব ওষুধপত্র লাগে আপনি আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেগুলো খাবেন। খেলে আপনার সমস্যা আশা করি ঠিকঠাক হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।